আমাদের ব্রেন কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে ঘুমটা আসলে খুবই জরুরি সবার জন্য, কারণ স্বাগতম সবাইকে বিচার রিঅ্যাকশনে আমরা চলে এলাম আজকে আপনাদের সঙ্গে আরেকটি ঘুমের ভিডিও দেখার জন্য। ঘুমের ভিডিও এই জন্য বললাম, ডু ইউ নো হোয়াট হ্যাপেন ইন ইউর মাইন্ড হোয়েন ইউ আর ইন স্লিপিং? মাইন্ড অর ব্রেন? ইটস মিন ব্রেন, কারণ ঘুমালে তো আসলে মনে মনে চিন্তা করা যায় না, ব্রেনই চিন্তা করে। আর আজকে আমরা যে ভিডিওটি দেখছি সেই ভিডিওর টাইটেল হচ্ছে হোয়াট হ্যাপেন্স টু ইউর ব্রেন হোয়াইল ইউ স্লিপ। তো বুঝতেই পারছেন আমরা আজকে কোন ব্যাপারে নিয়ে ভিডিও দেখতে যাচ্ছি। আর আজকে আমরা এই ভিডিওটি নিয়েছি ইউটিউব চ্যানেল বাইজুস থেকে। তো ওনার অরিজিনাল ভিডিওর লিঙ্কটা আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ওনার অরিজিনাল ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন সবাই মিলে ভিডিওটি দেখে আসি। চলুন দেখে আসি। বাস্তবে তাই দৌড়ে শেষ করা যাবে। আই এম গ্ল্যাড ইট ওয়াজ জাস্ট আ ড্রিম। অ্যাকচুয়ালি দিস ইজ মেকিং মি ওয়ান্ডার হোয়াট হ্যাপেন্স টু আওয়ার ব্রেন ওয়েন উই স্লিপ। ফান ফ্যাক্ট, our day starts with a lot of tasks at hand and a to-do list in our brain. It's a tough job to be a commander, but the brain seems to do it quite effortlessly. Throughout the day, our brain does so much. It makes sure that all the organs in our body are functioning well. It helps us imagine, see, listen, and it also helps us think, decide, and learn new skills. It even tells us if we need to take a walk or eat some food. But if the brain sleeps when we sleep, then who will make sure that our organs are working well? Don't worry. Our brain has its own special way of taking care of all our body functions even while we sleep. It ensures that our dinner gets digested by the next morning. Being the perfect commander that it is, the brain plans well and divides its tasks between the time when we are asleep and when we are awake. Have you noticed how easy it is to wake up during the first few minutes right after we fall asleep? You are easily disturbed by even the faintest of sounds, like that of a mosquito buzzing around or a book falling on the floor. In these few minutes, we enter into a state of light sleep, which is the first stage. During this stage of sleep, the brain's activities slow down, along with the breathing and the heart rate. The muscles also start relaxing. Eye movements slow down. In about 5 to 10 minutes, we enter stage 2 of sleep. In this stage, the eye movements completely stop. The breathing and the heart rate get regular, and we slowly start losing the sense of place and time. Time to really go to sleep. An interesting thing happens to the brain in stage 2 of sleep. The brain cells or the neurons show a sudden burst of activity. This feature is known as sleep spindles. Scientists believe that sleep spindles are associated with consolidating our memory. So, while we sleep, our brain replays the events of the day and filter some to be preserved as memories. Now it makes sense why we remember only a few things from the day before, but not each and everything. For example, I don't exactly remember how many times I combed my hair yesterday, but I do remember wearing my favorite shoes to work. In stage 3, we are in our
deepest sleep. Not even loud car noises can disturb us now. It is during this time that the brain does the overall repair. Different areas of our brain coordinate with each other to regulate the repair and strengthen the cells, tissues, and the immune system. In this stage, the brain also converts our short-term memory to long-term memory. Short-term memories are stored for a short time in the brain. Now, an example of a short-term memory could be your shopping list. Once you are done with shopping, it is likely that this list of items is discarded from your memory. Long-term memories are stored for a long time in the brain. An example of a long-term memory could be the name of the dog that you had during childhood. Now, this is a memory that your brain has stored for years. To store a memory for a long time, the brain replaces the short-term memories every day during the third stage of sleep. So, all these years, while you slept each night, your brain recalled the name of your dog and helped you remember it. That's why if you have to memorize some important information from, let's say, a chapter, you should read that part before you go to sleep so that you can sleep on it. The sooner you go to bed after you read, the less information you will have forgotten. These three stages of sleep are parts of what we call non-REM sleep or non-rapid eye movement sleep. These stages are called so because during these stages, our eyes don't move around rapidly. Now, let's look at the most interesting stage of sleep, stage 4. This is the dreaming stage, in which we get to experience a variety of dreams where we are fighting or falling and even running for our lives at times. But while we are running or fighting in our dreams, we don't actually get up and run or start punching, correct? This is because of an interesting feature of deep sleep. Our brain makes sure that our muscles are temporarily paralyzed so that we don't move around while sleeping. But while our body rests, our eyes rapidly move in different directions. This feature is why this stage of sleep is called the rapid eye movement sleep or REM sleep. The four stages of sleep repeat multiple times during a single night. The human brain is truly amazing. Hey, but do you think it's the same for animals? Well, the answer is it differs from animal to animal. Some animals, like dogs and cats, experience brain activity similar to that of humans. But migratory birds who fly continuously for up to 10 days experience something different. They are capable of being asleep and awake at the same time. When they have to fly for days, they divide sleep and work between the two hemispheres of their brain. One hemisphere stays awake, in charge of flying, breathing, and warding off threats. Meanwhile, the other hemisphere is asleep. The same can be seen in dolphins as well. The brain truly is a superhero. It does so many things during the day as well as the night. It is when we sleep that our brain makes use of the extra time it has to heal our body, strengthen our memories, and enhance its own performance. So, when you wake up feeling fresh the next time, you have to thank your brain for it. Do you have any fascinating observations about your brain or your sleep? I will await your responses in the comment section below. Wow! Actually, our brain is like a super computer. বলতে হবে। সে একসঙ্গে অনেক কাজ করে, অনেক কাজ করে। এবং আমাদের যে relax মোডটা আমাদের আসে যখন আমরা ঘুম থেকে উঠি। যখন ঘুমাই আমরা আসলে চিন্তা করি আমরা কিভাবে কাজ করি, কিন্তু আমাদের ব্রেন কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আর অনেক সময় মনে করা হয় যে আমরা আসলে কোনো চিন্তাই করব না, আমি একদম রিল্যাক্স থাকব, কোনো কিছু করব না,
একদম সব কিছু বন্ধ করে বসে থাকবো, কিন্তু তখনও কিন্তু আমাদের ব্রেন কাজ করতে থাকে এবং দেখা যায় যে আলটিমেটলি তুমি কোনো কিছু চিন্তা করতে চাচ্ছ না, বাট তোমার মাথার মধ্যে কোনো কিছু না কোনো কিছু চলছে চিন্তা। তো এটা তুমি স্কিপ করতে পারবে না, এটা তোমার মেমোরিতে সবসময় চলতে থাকে, অটোমেটিক সে কাজ করতে করতেই থাকবে, সে বন্ধ হবে না, সে যখন বন্ধ হবে আলটিমেটলি আমরা ডাই। এবং ব্রেন যদি বন্ধ হয় আসলে এটা প্রবলেম, কেননা আমরা যখন ঘুমিয়ে যাচ্ছি তখন আমি চিন্তা যদি নাও করি আমার বডিকে চালানোর জন্য যে কাজগুলো দরকার সেগুলো কিন্তু ব্রেন তার মতো করে করে যাচ্ছে। হ্যাঁ, এবং সেই মেমোরিগুলো যেভাবে করছে, আর ওনার অ্যানিমেশন যেটা ছিল এটা অনেক অসাধারণ ছিল, ভিডিওর অ্যানিমেশনগুলো খুব সুন্দর ছিল, কারণ ব্রেন আসলে শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে পরিণত করছে এবং যেটাকে তার প্রয়োজন না সেটাকে সে আবার ফেলে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে। তো এটা অনেক সুন্দর একটা প্রসেস যেটা আমাদের আসলে ব্রেনে অটোমেটিক্যালি দেওয়া আছে আর আমরা সেটা ইউজ করছি, কিন্তু আমরা অত কিছু জানি না, না জেনে আমরা সব কিছু ইউজ করছি। বাট যেমন ধরা যায় আমরা কম্পিউটারে কিন্তু অনেক কিছু করি, সেটা আমরা জানছি যে আমি এখন আমার এই ইনফরমেশনটা আর দরকার নেই, এই ফাইলটা আমার আর দরকার নেই, আমি এটাকে ডিলিট করে দিলাম। বাট আমাদের ব্রেন কিন্তু অটোমেটিক্যালি আমাদেরকে সাইন দিয়ে যাচ্ছে এবং আমাদের থেকে সেটাকে ডিলিট করে দিচ্ছে আমাদের অবর্তমানে, মানে আমরা বুঝতে পারছি না যে কোনটা আসলে থাকছে এবং কোনটা ডিলিট হচ্ছে না। ইয়েস, আর যেটা হচ্ছে যে আমরা যখন ঘুমিয়ে যাই তখন অনেকগুলো স্টেপেই ঘুমাই, এটা আসলে স্বাভাবিক, কেননা যখন আমরা অল্প ঘুমে থাকি তখন কিন্তু কেউ ডাক দিলে আমরা শুনতে পাই, কিন্তু যখন গভীর ঘুমে ঘুমিয়ে যাই তখন কিন্তু আমাদের আশপাশের যতই শব্দ হোক না কেন আমরা কিন্তু কোনোভাবে আসলে টের পাই না যে আমাদের আশেপাশে শব্দ হচ্ছে। তো ঘুমটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট এবং আমরা জানি এবং সবাই বলে যে ডাক্তাররা বলে যে পরিমিত পরিমাণ ঘুম দরকার, কেননা যদি আমি পরিমিত পরিমাণ না ঘুমাই তাহলে কিন্তু আমার যে ডাটাগুলো সেভ হওয়ার কথা সেগুলো সেভ হবে না। হ্যাঁ, এবং বলাই হয়ে থাকে যে যদি আমি না ঘুমাই তাহলে আমরা আস্তে আস্তে অনেক কিছু ভুলতে থাকবো, এই জিনিসগুলো কিন্তু ডাক্তার এভাবে বলে থাকে। সুতরাং আমাদেরকে কিন্তু প্রপারভাবে ঘুমাইতে হবে, সেটা 8 ঘন্টা হোক 10 ঘন্টা হোক, ঘুমটা খুবই ইম্পর্ট্যান্ট। ঘুমটা আসলে খুবই জরুরি সবার জন্যই, কারণ একটা মেশিনের ব্যাপারেও তুমি মনে করো যে একটা মেশিন আমরা কিন্তু দিনে 24 ঘন্টা চলছে তো চলছে, এটার কোনো থামাথামি নাই, তখন আসলে মেশিনটাও কিন্তু সেইভাবে রেসপন্স করতে পারে না। তো আমাদের ব্রেনটাও এই ধরনের মেশিনের মতো, তো তারও একটু রিল্যাক্স দরকার আছে। অ্যাকচুয়ালি সে রিল্যাক্স করছে না, বাট আমরা যখন অন্য অন্য কাজকে কমিয়ে দিচ্ছি শরীরের তখন সে কিছুটা হলেও রিল্যাক্স পাচ্ছে। ঘুমের মধ্যে কিন্তু আমরা অনেক সময় স্বপ্ন দেখি যে আমি দৌড়াচ্ছি, আমার পিছনে বাঘ দৌড়াচ্ছে, কখনো কখনো অনেক মজার স্বপ্ন দেখি যে আমি খুব সুন্দর একটা জায়গায় খুব সুন্দর পরিবেশে, এটা হচ্ছে যে ঘুম, খুব গভীর ঘুমে যখন আমি থাকি তখন এই ধরনের স্বপ্নগুলো আসে। হ্যাঁ, তবে ছোটবেলায় কিন্তু আমার একটা ব্যাপার হতো, ঘুমের মধ্যে ঘুমানোর পরে আমি একটা স্বপ্ন দেখতাম যে আমি অনেক উপরে উঠে গেছি, আমি ধপ করে নিচে পড়ে গেছি, এই স্বপ্ন আমাকে। হ্যাঁ, না আমি কখনো বিছানা থেকে পড়ে যাইনি, বাট এই স্বপ্নটা আমাকে খুব ডিস্টার্ব করতো, কিন্তু এখন আর আমার এই স্বপ্নটা আসে না, বাট ছোটবেলায় আমার এই স্বপ্নটা খুবই ডিস্টার্ব করতো, খুবই। আমি প্রত্যেক দিনই প্রায় আমি এই স্বপ্নটা দেখতাম যে আমি উপরে উঠে গেছি আবার ধপ করে নিচে পড়ে গেছি, তো সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল যে আমি ঘুমাইতে যাওয়ার আগে মনে করতাম আজকে মনে হয় স্বপ্নটা দেখবো না, আজকে মনে হয় স্বপ্নটা দেখবো না। হ্যাঁ, এটা হয়ে থাকে আমার ক্ষেত্রে অনেক সময়, কমন স্বপ্ন রেগুলার আসতে থাকে, আর মাঝে মধ্যে ডিফারেন্ট স্বপ্ন আসে, সেগুলো হচ্ছে আমি সারাদিন যা চিন্তা করেছি যখন গভীর ঘুমে ঘুমিয়ে যাই হয়তোবা তখন ব্রেন এই ডাটাগুলোকে স্টোরেজ করতে থাকে আর সেই জন্য হয়তোবা সেই স্বপ্নটা আমরা দেখতে থাকি। হ্যাঁ, এটাও হতে পারে। আর আমার কাছে মনে হয় যে সারাদিন আমরা যে যে জিনিসগুলো করি ওই জিনিসগুলোকে সে একত্রিত করে একটা সাম আপ করে আমাদের ড্রিমের ভেতর দিয়ে আমাদেরকে দেখিয়ে দেয়। হ্যাঁ, বার করে দেয়। তো ওভারঅল ভিডিওটি অনেক মজার ছিল, ভিডিওর অ্যানিমেশনগুলো অনেক সুন্দর ছিল এবং ভিডিওটা খুব ইনফরমেটিভ ছিল। তো আজকের এই ভিডিওর উপর আমাদের যে রিয়েকশনটি, এটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।